হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই মজার একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে অনেক বেশি মজার। যারাই একবার বানিয়ে খাবেন, আশা করি এই পিঠাটা আবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই মজার হয়। আর এই পিঠাগুলো সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস বা ফ্যামিলিদের সাথে। পিঠা বানানোর জন্য আমাদের এখানে লাগছে আটা। আপনি চাইলে ময়দা দিয়েও বানাতে পারবেন, তবে আটা দিয়ে বানালে এই পিঠাটা সহজেই বানানো যায়। আর যদি ময়দা নেন সেক্ষেত্রে একটু কষ্টকর হয়, তবে স্বাদের কোনো তারতম্য হবে না, খেতে একই রকম লাগবে। আর লবণ দিয়ে দিচ্ছি, আর নর্মাল পানি দিয়ে এখন ডোটা তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। আর এই ডোটা হচ্ছে একটু শক্ত টাইপের হবে, বেশি পানি দিবেন না বা ডোটা নরম করবেন না, তাহলে কিন্তু পিঠা বানাতে পারবেন না। শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে, এই যে এরকম শক্ত হবে। আমি এটাকে বেশ ভালোভাবে ময়ান দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন সাথে সাথেই হচ্ছে রুটিটা বানিয়ে নিব। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, এরকম অল্প করে নিয়েছি আর বাকিটা এরকম ঢেকে রাখবো। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে তারপর রুটিটা বেলে নিব। চাইলে ময়দা দিয়েও বা আটা দিয়েও বেলে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিয়ে যদি রুটিটা বেলে নেন সেক্ষেত্রে রুটিটা সহজে বেলা যায় এবং হচ্ছে পাতলা হয়। আর যত পাতলা করবেন রুটিটা, পিঠাগুলো খেতে অনেক বেশি মচমচে হবে এবং ভালো লাগবে। যে এরকম পাতলা করে বেলে নিয়েছি। আর এখন হচ্ছে এটা এভাবে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো উপায়ে এরকম লতি কেটে নিতে পারেন। পিঠা বানানোর আগে এরকম লতি কেটে নেবেন, তারপর পিঠা বানানো শুরু করবেন। আমি একসাথে 3টা লতি নিয়েছি, তারপর চুলের যে বেনি করি আমরা সেরকম এটাকে পেঁচিয়ে ডিজাইন করে নিচ্ছি। খুবই সহজ একটা ডিজাইন, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে পারবেন। আর এই পিঠাটা অনেক ডিজাইনের বানানো যায়, আমি চেষ্টা করেছি সহজ যে ডিজাইনটা সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। বা আপনারাও হয়তো অনেক ডিজাইন পারেন, আপনাদের মনের মতো করেও ডিজাইন বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো যেভাবে বানান না কেন, বেজে যদি গুড়ের শিরাই দেন খেতে অনেক মজার হয়। আর একসাথে যদি অনেকজন মিলে বানানো যায়, দেখা যায় একসাথে অনেকগুলো পিঠা হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়। একা বানানো আসলে অনেক কষ্টকর এবং ধৈর্যের ব্যাপার। একসাথে এরকম 3টা বেনি পেঁচিয়ে নিয়েছি, তারপর 3টা বেনিকে একসাথে এরকম জোড়া লাগিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে করবেন, তাহলে দেখা যায় এটা ভাজার সময় আর খুলে আসবে না। আপনি চাইলে এরকম 4টা বেনি দিয়েও ডিজাইন করতে পারেন, 5টা দিয়েও করতে পারেন বা আরেকটু ছোট ছোট করেও করতে পারেন। এখন আপনার ইচ্ছা মতো পছন্দ মতো করে নেবেন। আর বাকি লতি দিয়েও আমি আরো ডিজাইন দেখিয়ে দিব। খুবই সহজ এই পিঠা বানানো, এর মধ্যে কিন্তু আমি অনেকগুলো পিঠা বানিয়েছি। আর এই যে লতিগুলো আছে সেগুলো দিয়েও কিন্তু একসাথে জোড়া লাগিয়ে একটা সহজ ডিজাইন তৈরি করে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, দেখে বুঝে নেবেন কিভাবে বানাচ্ছি। অনেকগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, এগুলো এখন ভেজে নিব। এগুলো ভাজতে থাকবো আর এদিকে পিঠাও বানাতে থাকবো। এইভাবেই আসলে পিঠা বানাবেন। আর এদিকে চুলার উপর তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে পিঠাগুলো দিয়ে দিব। আর পিঠাগুলো দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিবেন। চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে পিঠাটা ভেজে নিতে হবে। আর পিঠাগুলো ভাজতে একটু সময়ও লাগবে। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন এগুলো একদম ফুলে উঠছে এবং দেখতেও সুন্দর লাগছে। একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। যখন এরকম কালার চলে এসেছে এই পর্যায়ে এটা নামিয়ে নিয়েছি। আর সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আপনি চাইলে এই পিঠাটা গুড়ের শিরাও দিতে পারেন, আবার চাইলে চিনির শিরা তৈরি করে দিতে পারেন। তো এখানে আমি গুড় নিয়েছি, পরিমাণ মতো গুড় নিয়ে একতারের একটা শিরা তৈরি করে নিয়েছি। শিরাটা রেডি হয়ে গিয়েছে, এখন এই গরম শিরাই হচ্ছে পিঠার উপর দিয়ে দিব। আর মিষ্টির পরিমাণটা হচ্ছে আপনারা যতটুকু খাবেন সেভাবে দিয়ে দিবেন। আবার কেউ যদি এখানে মিষ্টি না দিতে চান বা গুড় না দিতে চান সেক্ষেত্রে এটাকে এভাবে
গুড় ছাড়াও খেতে পারবেন। আর একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। আমি বলবো আপনারা একবার হলেও এভাবে পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন। এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হয়। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস বা ফ্যামিলিদের সাথে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।